আসসালামু আলাইকুম ভাই ভাই বাইকের সর্বপক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার চলে আসলাম নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডিসকভার 135 বাইকগুলো, এই বাইকগুলো আসলে পুরাতন বাইক। তো এই বাইকগুলোর সমস্যা হচ্ছে অর্থাৎ এই বাইকটির সমস্যা হচ্ছে আমি আপনাদের দেখাই। হচ্ছে বাইকের ইঞ্জিন থেকে একটা বাজে শব্দ আসতেছে। তো আপনারা হয়তো শব্দটা পাইছেন, একটা ছেঁচড়ি শব্দ আসতেছে। আর হচ্ছে আরও একটা সমস্যা হচ্ছে বাইকটি স্টার্টিংয়ে থাকতেছে না, অর্থাৎ স্টার্ট করে রাখলে বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এবং যে তেল মাইলেজ অনেক কমে গেছে। তেল মাইলেজ ধরতে গেলে 20-25 কিলো তেল যাচ্ছে। তো এরকম অনেক সমস্যা আসলে হচ্ছে বাইকটিতে। তো আমরা বাইকটির আজকে কাজ করব। তো এ ধরনের সমস্যাগুলো কোথা থেকে হয়ে থাকে সেটা হচ্ছে আমি আপনাদেরকে আজকে দেখাবো। যে আপনাদের যদি ডিসকভার বাইক, আপনার যদি একটি ডিসকভার 35 বাইক থাকে, তো বাইকে যদি এরকম বারবার স্টার্ট বন্ধ হয়ে যায় এবং তেল মাইলেজ কমে যায় এবং স্টার্টের সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা যে যে বিষয়গুলো চেক করবেন তা আজকে আমি আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি A to Z সব কিছু আজকে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যদি আমার চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা মোটরসাইকেল রিলেটিভ এরকম ভিডিও, নিত্য নতুন ভিডিও ছাড়ি, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, হয়তো আপনাদের উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাওয়া যাক। তো আমরা বাইকটিতে এখন একটা একটা জিনিস চেক দিব, যে সমস্যাগুলো কোথা থেকে হয়েছে এবং আমরা সমস্যার সমাধান দিব। তো কাজে চলে যাই। তো আমরা এখন সর্বপ্রথম এই বাইকটি হচ্ছে স্পার্ক প্লাগগুলো চেক করে দেখবো যে স্পার্ক প্লাগের সমস্যা হয়েছে কিনা। স্পার্ক প্লাগের সমস্যা হলেও কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে, সেজন্য আমরা স্পার্ক প্লাগ খুলে নিব। তো ভিউয়ার্স, আপনারা দেখুন যে বাইকে যে স্পার্ক প্লাগ লাগা আছে একদম কম দামি স্পার্ক প্লাগ, কম দামি চায়না স্পার্ক প্লাগ। এবং স্পার্ক প্লাগের অবস্থা খুব খারাপ, একদম কালো হয়ে গেছে। আপনাদের দেখে দেখুন, কালো হয়ে একদম বাজে অবস্থা গেছে। তো আমরা অপোজিট সাইডের স্পার্ক প্লাগটিও খুলে নিব। তো ভিউয়ার্স দেখুন, এই স্পার্ক প্লাগের অবস্থা কিন্তু একদম খারাপ, একদম কালো হয়ে গেছে। স্পার্ক প্লাগ একদম কালো হয়ে গেছে। আর প্রধান যে সমস্যাটি হচ্ছে সেটাই হচ্ছে স্পার্ক প্লাগটি চায়না, অর্থাৎ দুই নাম্বার, দুই নাম্বার না, চায়না, মানে সবচেয়ে কম দামি স্পার্ক প্লাগ লাগানো আছে। তো আমরা স্পার্ক প্লাগ দুইটি সেম, দুইটি স্পার্ক প্লাগ একই মতো চায়না। দেখুন, আমরা স্পার্ক প্লাগ দুটি নতুন অরিজিনাল স্পার্ক প্লাগ লাগিয়ে দেবো, এগুলো চলবে না। তো এরপর আমরা হচ্ছে বাইকের যে বিষয়টি চেক করি। আমরা এখন বাইকটি হচ্ছে সিট ট্যাঙ্কি এগুলা খুলে নিব। নেওয়ার যে ইঞ্জিনের সাউন্ডের বিষয়টা ছিল, এখান থেকে যে যে সাউন্ডটা আসতেছিল সেটি আসলে কিন্তু মূলত বাইকের টেবিট থেকে আসতেছিল। তো আমরা টেবিটটা এখন খুলি নাই, আমরা টেবিটটা খুলে দেখবো। সম্ভবত যতদূর বলা যায় বাইকের টেবিটটা অ্যাকুরেট নেই, হয়তো পিছনেরটা বা ইনটেক বা এক্সস্ট যে কোনো একটা টেবিট বেশি লুজ আছে অথবা একটা বেশি টাইট আছে, সেজন্য সমস্যাটা হচ্ছে। তো আমরা খুলে টেবিটগুলো চেক দিয়ে দেখবো যে সমস্যা টেবিট থেকে আসে কিনা। তো আমরা এখন বাইকের যে টেবিট, এই টেবিট কভার দুটো আছে, টেবিট কভার দুটো খুলবো এবং এখানে এখানে যে হচ্ছে এই ম্যাগনেট কভারের নাটটি খুলবো। খুলে এখানে গ্লাস আছে, গ্লাস দিয়ে দেখবো আমরা এখানে টিডিসি অর্থাৎ টি মার্কটা উপরে আনবো মার্কিং করে। তারপর আমরা টেবিট খুলবো। তো এই যে ধুলা ময়লাগুলো, এই ময়লাগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। এগুলো কিন্তু খোলার সময় যদি ইঞ্জিনের ভিতরে যায় তাহলে সমস্যা হবে, ইঞ্জিনের ক্যাম রগার ক্ষয় হতে পারে। তো আমরা ধুলা ময়লাগুলো আগে পরিষ্কার করে নিব। তো আমি হচ্ছে এখানে ম্যাগনেটটা টিডিসি মার্ক অর্থাৎ টি মার্কটা টাইমিংটা করে নিছি। আমি এখন ট্যাবের কভার দিকে খুলবো। আমাদের ট্যাবেট কভার খোলা হয়েছে, আমি এখন ট্যাবেট গুলো চেক দিব। তো এই বাইকটিতে কিন্তু যে ইনটেক ভালভটি আছে সেটি কিন্তু অতিরিক্ত টাইট হয়ে গেছে
এবং এক্সস্ট ভাল্বটি অতিরিক্ত লুজ, সেজন্য ওখান থেকে ঝেরঝেরি শব্দটা আসতেছিল। তো আমি এখন হচ্ছে ফিলার গাছ, এরকম ফিলার গাছ দিয়ে, অর্থাৎ ফিলার গাছের সাহায্যে ইনটেক ভাল্বটি 0.06 mm এবং হচ্ছে এক্সস্ট ভাল্বটি 0.08 mm। আপনারা দেখুন, ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে না। 0.08 mm আর এটা হচ্ছে 0.06 mm। এই দুটো ফিলার গ্যাস দিয়ে আমি টেবিলটা এক্সস্ট করে দিব। তো আপনারা দেখতে থাকুন, আমি টেবিলটি এক্সস্ট করে দিই। তো আমার কিন্তু টেবিল এক্সস্ট করানো হয়ে গেছে। আমি এখন টেবিল কভারগুলো লাগাই দিব। তো ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, তো এই টেবিল ক্লিয়ারেন্স এবং স্পার্ক প্লাগ পরিবর্তন করে আমরা হচ্ছে স্পার্ক প্লাগ পরিবর্তন করে দিচ্ছি, আর টেবিল ক্লিয়ারেন্স ঠিক মতো করে দিছি। তো এদিকে বাইকের এয়ার ফিল্টারটা আমরা পরিষ্কার করে দিব, আর কার্বোরেটরটি সঠিকভাবে অ্যাকুরেট ভাবে টুনিং করে দিব। তো আপনারা যদি এই বাইকের, অর্থাৎ এই ডিসকভার 135 বাইকের বা হচ্ছে ডিসকভার 125 যে পুরাতন বাইকগুলো আছে, এই বাইকগুলো যে তেল বেশি খায়, আর আপনারা যদি এই জিনিসগুলো চেক করেন এবং এই কাজগুলো করেন, যদি ভালোভাবে করতে পারেন, তাহলে আপনার বাইকের পারফরমেন্সটি 100% ভালো হবে এবং তেল মাইলেজ, ভালো একটা তেল মাইলেজ দিবে। এই ডিসকভার 35 বাইকগুলো দেখা যায় এমনও বাইক আছে যেগুলো সবকিছু অরিজিনাল আছে এখনো, সিডিআই ইউনিট, তারপরে দেখেন যে হেড সিলিন্ডার হেড, এগুলো যেগুলো ভালো আছে, সেই গাড়িগুলো এখনো 50+ তেল মাইলেজ দেয়। তো আমি হচ্ছে বাইকের এখন সিট ট্যাঙ্কি লাগাবো, লাগানোর পরে কার্বোরেটরটি, এই কার্বোরেটর হচ্ছে তেলের যে টুনিং এর বিষয়টা থাকে বা তেল এক্সস্টের যে বিষয়টা থাকে, ওই তেলটা এক্সস্ট করে দিব। তারপরে যে স্পার্ক প্লাগ দুটি নষ্ট হয়েছে, দুটি স্পার্ক প্লাগ লাগাবো। তারপরে বাইকটি স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখন বাইকের সিট ট্যাঙ্কি গুলো লাগাই, লাগানোর পরে বাইকটি স্টার্ট করে তেলটা, কার্বোরেটরের তেলটা টুনিং করে দিব। আপনারা দেখতে থাকুন। আমরা এখন বাইকটি স্টার্ট করব। স্টার্ট করার পরে তেলটি এক্সস্ট করে দিব। তো আমরা আগে রেসের স্পিড সাইডে রেসটি একটু বাড়াই দিব। তারপরে আমরা হচ্ছে যে ইয়ার স্কুটি আছে, ইয়ার এবং ফুয়েলের যে মিশ্রণ হয় যে স্কুটি দিয়ে, সেই স্কুটি প্রথমে একটু টাইট করে নিব, তারপরে আস্তে আস্তে ঢিল করবো। ঢিল করার পরে যেখানে যায় হচ্ছে তেল এবং বাতাসের যে মিশ্রণটি ভালো হবে, সেখানে কিন্তু পিক আপ বেড়ে যাবে গাড়ির, সেখানে রেখে দিব। অর্থাৎ সেখানে বাইকের তেলের এবং যে ইয়ারের মিশ্রণটি ভালো হবে এবং বাইকের পারফরমেন্স ভালো হবে, সেজন্য যেখানে আরপিএম বেড়ে যাবে সেখানে রেখে দেবো। তো এটা নির্দিষ্ট কোনো পেঁয়াজ নেই যে পাশে 3 পাঁচ বা এই পাশে 4 পাঁচ, এরকম কোনো পেঁয়াজ নেই। যেখানে বাইকের আরপিএম বেড়ে যাবে এবং ইয়ার এবং ফুয়েলের মিশ্রণটা ভালো পাবে, সেখানে আমরা রেখে দেবো। তো মনে হচ্ছে এখানে কিন্তু আরপিএমটা ঠিক আছে, আরপিএমটা কিন্তু বেড়ে গেছে এখানে, এবং আপনার তেল এবং বাতাসের মিশ্রণটা এখান থেকে ভালো পাচ্ছে। তো আমরা এখানে রেখে দেবো, এভাবে রাখলে কিন্তু তেল মাইলেজটা ভালো পাওয়া যাবে।
তো আমাদের বাইকের কাজ কাম শেষ হয়ে গেছে। তো আমরা হচ্ছে বাইকটিতে স্পার্ক প্লাগ দুইটা নতুন লাগাইছি, ডেভিড ক্লিয়ারেন্স করে দিছি, তারপরে কার্বোরেটরের টুনিং বা তেলের এক্সস্টের যে বিষয়টা সেটা করে দিয়েছি, ওইদিকে এয়ার ফিল্টার পরিষ্কার করে দিয়েছি। তো এখন কিন্তু বাইকের যে সাউন্ড আপনারা দেখুন, আমি সাউন্ডটা শোনাই। এখন কিন্তু বাইকের সাউন্ড একটা একটা করে সাউন্ড হবে। আর ইঞ্জিন থেকে যে বাজে শব্দটা ছিল সেটা কিন্তু নেই। আর এদিকে যদি আমি সাইলেন্সারের সাউন্ড শুনে তাহলে শুনুন। তো এখন কিন্তু বাইকটি সুন্দর আছে, অর্থাৎ সবকিছু অ্যাকুরেট আছে। তো এভাবে কাজ করলে বাইকের পারফরমেন্স ভালো পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, এবং যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম মোটরসাইকেল রিলেটেড ভিডিও আমরা স্যারে দিয়ে থাকি নিয়মিত। ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাজে আসবে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।